ওয়েলকাম গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো সেদিন দোকানে কাস্টমার এসেছিল, কাস্টমারের বক্তব্য ছিল সে একটা আমাদের কাছ থেকে গেমিং পিসি বিল্ড করতে চায়, সেটা গেমিং পারপাসে এবং এডিটিং পারপাসে সে ইউজ করবে। অ্যাকচুয়ালি সে একটা গেমিংয়ের চ্যানেল খুলতে চায়। তো তার বাজেট আমি যখন জিজ্ঞেস করলাম 80K বাজেট বলাতে বা 80,000 বাজেট বলাতে, আমি তাকে যে কনফিগারেশনটা প্রোভাইড করলাম সেটাই হলো আজকের কন্টেন্ট। তো আমি এই বাজেটের মধ্যে প্রোডাক্ট দেওয়ার সময় কি কি জিনিস মাথায় রাখলাম আর কিভাবে আমি সিলেক্টেড করলাম আর কি কি প্রোডাক্ট সিলেক্ট করলাম, টোটালটাই আজকের কন্টেন্টের মধ্যে আমি আলোচনা করব। আজকে আমি এটার অ্যাসেম্বল পার্ট আর ইনস্টলেশন পার্টের মধ্যে যাব না, শুধুমাত্র আমি স্পেসিফিকেশনগুলোকে কী কী মাথায় রেখে আমি এই প্রোডাক্টগুলো চুজ করলাম সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো চলুন দেখে নিই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আজকের ভিডিও থেকে ভ্যালু পেয়ে থাকলে একটা লাইক করে দেবেন। তো প্রথমে আমি বলেছিলাম যে আমি কী কী প্রোডাক্ট নিচ্ছি সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 5600X DS3H ওয়াইফাই 450 গিগাবাইটের মাদারবোর্ড, এডাটা XPG D30 8GB 3200 FSB র্যাম, ক্রুশিয়াল SSD 500GB NVMe, কুলার মাস্টারের 550 SMPS 12GB DDR6 এর গ্রাফিক্স কার্ড 3060, একটা ল্যাব কেয়ারের ক্যাবিনেট নিয়ে নিয়েছি 201, আর একটা মনিটর নিয়ে নিয়েছি 24 ইঞ্চি 24GN60R, আর গেম দিয়াসের একটা কিবোর্ড মাউসের সেট নিয়ে নিয়েছি 2-in-1 কম্বো। আর হচ্ছিল প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে একবার করে দেখিয়ে দেবো, আর তার সাথে সাথে আমরা এটাও বলে দেবো যে কেন এই প্রোডাক্টগুলো আমি চুজ করলাম। আর সবার লাস্টে আমি প্রাইসগুলোও একবার দেখিয়ে দেবো যে টোটাল কত আমার অ্যামাউন্ট হচ্ছে। তো চলুন শুরু করা যাক। তো প্রোডাক্টগুলো নিয়ে আমি চলে এসেছি। তো সব প্রথমে আমি দেখিয়ে দেবো যে আমি প্রোডাক্টগুলোর লিস্ট আমি অলরেডি দেখিয়ে দিয়েছি একবার। তো প্রথমে আমি দেখিয়ে দেবো যে আমি প্রোডাক্টগুলোর মধ্যে কী কী চুজ করেছি আর কেন চুজ করেছি। আমি এখানে আপনারা বলতে পারেন দাদা 6 কোর 12 থ্রেডের মধ্যে তো অনেক প্রসেসর আছে, এর থেকে কম রেঞ্জ, ওগুলো কেন নিলেন না? 5600X এর পারফরমেন্স আদার্স যত এই রেঞ্জের প্রসেসর আছে প্রত্যেকটার থেকে বেটার পারফরমেন্স। আপনি অনলাইনেও চেক করতে পারেন, গেমিংয়ে আপনার খুব স্মুথ পারফরমেন্স দেয় 5600X। আর তাছাড়াও আমি এখানে জি প্রসেসর এই জন্যই নেবো না, কারণ আমার কাছে অলরেডি গ্রাফিক্স কার্ড আছে। তো শুধুমাত্র কোর থ্রেডের জন্য আর হচ্ছে ম্যাক্সিমাম বুস্ট যে এটার মধ্যে আছে তার জন্য আমি 5600X প্রসেসর আমি সিলেকশন করেছি। সেকেন্ডে চলে যাব মাদারবোর্ড 450M DS3H ওয়াইফাই। আপনি যদি আপনার বাজেট থাকে এর থেকে বেশি, যেমন 550 আপনি নিতে পারলে তো খুবই ভালো হয়। মানে যত Ryzen 5 আছে তার জন্য 550 বেস্ট, কিন্তু অ্যাজ পার বাজেটের মধ্যে আনার জন্য আমি 450 দিয়েছি। 450 এটা 5600G বা 5600X এর সাথে পারফরমেন্স খুব ভালোই আসে। আর ওয়াইফাই দেওয়ার কারণ হলো এটার মধ্যে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই থাকে প্লাস আপনার ব্লুটুথ থাকে। এটা কিন্তু এটার মধ্যে খুব ভালো একটা অপশান, আমি দেখিয়ে দেবো। এই যে এখানে অলরেডি ওয়াইফাই আছে এবং ডুয়েল ব্যান্ডের এটাতে ওয়াইফাই থাকে, অ্যান্টিনাও দেওয়া থাকে ওয়াইফাই এর ভিতরে ইনক্লুড। খুব ভালো প্রোডাক্ট অ্যাজ পার রেঞ্জ, ঠিক আছে। আর এটার মধ্যে আমরা পোর্ট পেয়ে যাচ্ছি কী কী সেটাও আমরা একবার দেখে নেব। একটা মতন USB পেয়ে যাব, অডিও পেয়ে যাবো 5.1, HDMI পেয়ে যাব। মানে যদি আপনি 5600G দিয়ে যদি প্রসেসর নেন তাহলেও আপনার এই বোর্ডটা নিলে একবারে কাজ হয়ে যাবে। আর PS2 আর ইসের কমন একটা পোর্ট দেওয়া আছে। আর এটার মধ্যে NVMe সকেট তো থাকছে, আর সবথেকে বড় কথা 4টা র্যাম স্লট আছে, সুতরাং ডুয়েল চ্যানেল করতে গেলে আমার কোনো রকম অসুবিধা হবে না। তারপর আমি চলে আসবো র্যামে। এডাটা XPG র্যাম দিচ্ছি আমি। এটা আপনার খুব ভালো পারফরমেন্স, 3200 FSB আমি 3200 এই জন্য চুজ করেছি কারণ বায়াস থেকে গিয়ে XMP অন করলে আপনার 3200 FSBতেই টোটাল সেট আপটা আমাদের চলবে। আর এটার মধ্যে হিটসিং দেওয়াই আছে দেখতে পাচ্ছেন, তার জন্যই আমার এই র্যাম চুজ করা। দুটো র্যাম নিয়ে নিয়েছি আমি কাস্টমারকে দেওয়ার জন্য। এবার আমি আসি SSDতে। আমি যেই রেঞ্জের মধ্যে SSD চুজ করেছি, এই রেঞ্জের মধ্যে 3500 রিড অ্যান্ড রাইট স্পিডের SSD এখন পাওয়া আর কি দুর্লভ। সবথেকে মেন এটার ইম্পর্টেন্ট কারণ হচ্ছে আপনার 3500 MB রিড অ্যান্ড রাইট স্পিড। ওকে, অবভিয়াসলি NVMe সকেটে বসবে। আচ্ছা গেল। এবার চলে আসি গ্রাফিক্স কার্ডে। গ্রাফিক্স কার্ড আমার 30 রেঞ্জের মধ্যে, আমার প্রথমে চিন্তা ভাবনা ছিল 30 রেঞ্জের মধ্যে গ্রাফিক্স কার্ড দেওয়া হতে পারে কাস্টমারকে। তো যেহেতু 30 রেঞ্জের মধ্যে দরকার সেই জন্য আমি আর TI এর দিকে যাইনি, আমি 3060 দিয়ে দিয়েছি 12GB আপনার গ্রাফিক্স মেমোরির সাথে।
এটা উইন্সফোর্স ওসি আছে। গ্রাফিক্স কার্ডের পারফরমেন্স আপনার খুবই ভালো গ্রাফিক্স কার্ডের, এই গ্রাফিক্স কার্ডের পারফরমেন্স এফপিএসের দিক দিয়ে বলুন, এবং আপনি যদি ট্রেডিং সেগমেন্টে হয় তাহলে তো এখানে তো আপনার 4টে পোর্ট পেয়ে যাচ্ছেন, 4টে মনিটর লাগানোর জন্য। আর যদি আপনার স্ট্রিমিংও করতে হয় সেক্ষেত্রেও এটা মনিটর এক্সটেন্ডেড মনিটর করে ইউজ করার জন্য খুব বেটার একটা গ্রাফিক্স কার্ড, ঠিক আছে? তার জন্য আমার এই গ্রাফিক্স কার্ড চুজ করা। এবার আমি চলে আসি এসএমপিএসে। 80+ ব্রঞ্চের আমি এসএমপিএস দিয়ে দিয়েছি। এবার 80+ ব্রঞ্চের এসএমপিএস দেওয়াতে কুলার মাস্টারে দিয়েছি, যাতে এদের পাওয়ারে কোনো রকম অসুবিধা না হয়। কিন্তু আমি একটা কথা বলি, যে কনফিগারেশন আমি এখানে দিয়েছি এর জন্য কিন্তু 650টা বেস ছিল, এটার মধ্যে সেম 650। যেহেতু কাস্টমারের বাজেটে যাচ্ছিল না তার জন্যই আমি 550 দিয়েছি, কিন্তু 650 লাগালে আপনার একদম প্রপার এবং বেটার, ঠিক আছে? তো যাই হোক, সেক্ষেত্রে আমি 550 দিয়ে দিয়েছি। এই এসএমপিএসও খুব ভালো পাওয়ার সাপ্লাইয়ের দিক দিয়ে, কুলার মাস্টার তো কোনো কথাই হবে না। এবার আমি চলে যাব কেবিনেটে। আমি এখানে একটা মাথা লাগিয়ে কেবিনেট দিয়েছি কাস্টমারকে। সেই কেবিনেটটা আমি দিয়েছি এত সুন্দর, আমি একবার দেখাবো। আমি মেশিনটা অ্যাসেম্বল করার পরে আমি আপনাদেরকে দেখাবো একবার। কেবিনেটের মডেলটা আমি আপনাকে দেখিয়ে দেবো। আপনি হয়তো বলবেন দাদা আপনি এই কেবিনেট কোথা থেকে বের করেছেন। সত্যি কথা বলতে ভাই, এই রেঞ্জের মধ্যে এত ভালো কেবিনেট আমি দেখিনি। ওকে, দেখুন, দেখতে পাচ্ছেন এখানটা 4টে ফ্যান আছে, সামনে প্যানেলে 3টে, নিচে এসএমপিএস লাগানোর জায়গা আছে, পিছনে ব্যাকে একটা ফ্যান আছে। মডেল আপনি দেখে নিন, LGT 201। আমি মেশিনটা অ্যাসেম্বল করার পরে অবভিয়াসলি একটা শট দেব, ঠিক আছে? দারুণ কেবিনেট, এই রেঞ্জের মধ্যে 3000 টাকা বাজেটের মধ্যে খুব ভালো কেবিনেট। আর এটার মধ্যে আপনার RGB বলে কোনো আলাদা সুইচ থাকে না, কিন্তু RGB সকেটও একটা 2 পিনের সকেট করে দেওয়া থাকে পিসিবির মধ্যে, যেটা আপনি শর্ট করে চেঞ্জ করতে পারেন, বা রিস্টার্টের সুইচটা যদি ওখানে লাগিয়ে দেন আপনার কাজ হয়ে যাবে। এই রেঞ্জের মধ্যে এই ক্যাবিনেট মানে খুব ভালো ক্যাবিনেট, ল্যাব কেয়ার ব্র্যান্ডের আছে, খুব ভালো, আমার খুব পছন্দের ক্যাবিনেট এটা। সাইডেরটা অবভিয়াসলি গ্লাস প্যানেল। এবার চলে যাবো মনিটরে। এই হলো মনিটর, আপনি মডেল নাম্বারটা দেখে নিন। LG আল্ট্রা গিয়ার 24 ইঞ্চি 24GN60R, খুব পপুলার মনিটর, এখন খুব চলছে মনিটরটা। এটার মধ্যে এই বাজেটের মধ্যে 12-13 হাজার টাকা রেঞ্জের মধ্যে 144 হার্জের মনিটর এটা। AMD ফ্রি সিঙ্কোনাইজ আছে, IPS, ফুল IPS একদম। আমার খুব পছন্দের একটা মনিটর, আপনি একবার চেক করে দেখতে পারেন। আর লাস্টে চলে আসবো আপনার কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস এটাও হয়তো আপনারা দেখেননি, দেখিয়ে দিচ্ছি। কিবোর্ড মাউস হলো, এটা গেম দিয়ে আছে, অ্যাজ পার মেকানিক্যাল কিগুলো সাইড থেকে দেখতেই পাচ্ছেন। ওকে, এখানে বস একটা ভলিউম আছে, আর ভলিউমের সাইডটা না এরকম বস লেভেলের জলে, হেভি গেট আপ আসে। মাউসটাও একটু বড় সাইজের মধ্যে, সাইডের দিকে RGB লাইট বেরোয়। প্রাইস আপনার অনলি 1400 টাকা থেকে 1500 টাকার মতো। খুব ভালো মাল্টিমিডিয়া কি আছে, দারুণ কিবোর্ড মাউস কম্বো। আর এটার মধ্যে আপনি এটার কালারগুলো যে আছে বড় বড় মেকানিক্যাল কিবোর্ডের মতন, এটার মধ্যেও আপনি কিন্তু কালারগুলো কিবোর্ডে চেঞ্জ করতে পারবেন।
আমি চলে এসেছি প্রাইসগুলো নিয়ে। আপনারা এখানে ডিটেলস প্রাইসগুলো দেখতে পাচ্ছেন। 5600 দাম আছে 16,800 টাকা, মাদারবোর্ড 8,600 টাকা, দু পিস র্যামের দাম আছে 3,900 টাকা 8GB করে। তো আর এখানে ক্রুশিয়াল NVMe আছে 3700 টাকা, কুলার মাস্টার যেটা আছে 3950, গ্রাফিক্স কার্ড আছে 26,500, ল্যাব কেয়ারের ক্যাবিনেটটা 2950। একটু লিটিল দাম বেশি আছে ক্যাবিনেটের, কিন্তু ঘটনা হচ্ছিল আসল কথা এই ক্যাবিনেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছিল না, তার জন্য একটু দাম বেশি। তারপর আছে আপনার মনিটর 12,020 টাকা দাম, আর গেম দিয়ে আছে যেটা আছে ওটা আপনার 1450 টাকা দাম, টোটাল আপনার 79,870। তো এই হলো আপনার 80,000-এর নিচে একটা দারুণ কনফিগারেশনে ডেস্কটপ। এটাতে আপনি যে কোনো রকম এডিটিং বলুন বা আপনার যে কোনো রকম গেম খেলার পারপাসে এটা খুবই ভালো একটা ডেস্কটপ। তো ব্যাস আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য বাই।